নিয়তি হয়তো ওকে নিয়ে ওখানে চলে গেল সবাই, তারা দুজন তাও সুস্থ, প্রাণটা তো খুঁজে পেল তাদের ছিল, কিন্তু ওকে কি এরকম করে নিতে হলো? একটা মাত্র ছেলে বাড়ি। ফোনে লাশ আমি বলতে পারবো না, সেটা আমাদের কাছে তো কিছু বলছে না, সবাই অন্যদের কাছে কাছে খবর আসছে। আমি ফেসবুকে দেখলাম, তখন আমাকে একজন বললো হ্যাঁ এটা সত্যিকারের ঘটনা। আমি তাকে বলছি না, এটা মিথ্যা ঘটনা, এটা হতে পারে না এই ঘটনাটা। সিকিমের ছাঙ্গুতে ভয়াবহ তুষারধসে প্রাণ হারিয়েছে বাংলার 2 বাসিন্দা। জখম 13 জনের মধ্যেও রয়েছে বাংলারই 7 জন। মৃত 2 জনের মধ্যে একজন শিলিগুড়ির বাসিন্দা সৌরভ রায়চৌধুরী। বছর 28-এর যুবক সৌরভের শক্তিগড়ের বাড়িতে বুধবার দেখা করতে যান মেয়র গৌতম দেব। মৃতের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। আরও এক মৃত যুবক হলেন কলকাতার বাসিন্দা প্রীতম মাইতি। ইতিমধ্যে সিকিম সরকারের তরফে জখমদের চিকিৎসা ও মৃতদেহ ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গিয়েছে। বুধবার দুপুরে গ্যাংটক থেকে ছাঙ্গুগামী 14 মাইলে ভয়াবহ তুষারধসে চাপা পড়ে মৃত্যু হয় এক শিশুসহ 7 জনের। আটকে পড়েন বহু পর্যটক, পরে তাদের উদ্ধার করা হয়। বুধবারও এলাকায় উদ্ধার কাজ চলছে। ছাঙ্গুর রাস্তায় গাড়ি চলাচলের পারমিট দেওয়া বন্ধ রাখা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী গভীর শোক ব্যক্ত করেছেন। আমাদের বাংলার ট্যুরিস্ট প্রচুর যায় সিকিমে, এবং এই মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে। একটু সেফটি সিকিউরিটি ব্যাপারটা একটু দেখা, যাতে অ্যাক্সিডেন্ট প্রাকৃতিক বিপর্যয় তো বলা যায় না, কিন্তু একটু প্রশান করা। কলকাতা একজন মারা গেছে, আর যারা আহত তাদের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে। এখানে নিয়ে আসলে আমি মেডিকেলে বলেছি, আমরা সব অ্যারেঞ্জমেন্ট রাখছি। বাড়ির তো আর্নিং মেম্বার এই ছিল বলছে, মানে কতটা পাশে থাকবেন আপনারা? এগুলো বলার কিছু অপেক্ষা রাখে না প্রেস মিডিয়ার কাছে। সারা জীবন এই কাজই করলাম, মমতা ব্যানার্জি এটাই শিক্ষা দিয়েছে আমাদের কাছে, এই জন্যই তো আমরা আছি। আর এটা আমার নিজের বিধানসভা ছিল, ওর যে কাকিমা, আমাদের সরকারের আমলেই ও একটা কাজ পেয়েছে, কন্ট্রাকচুয়াল করছে। কাউন্সিলর এখানকার আমাদের কৌশিকেরা সবাই আছে, আমরা এই কাজগুলোই করি, দেখবো আমরা নিশ্চয়ই। বড় পেতালে ছিল, তাই জন্য ওকে গরম ভাব কিছু করবে, করে নিয়ে সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেবে। কিন্তু দুর্ঘটনাটা ঘটছে, আমি রাতে খবর পেয়েছি, আমি পেয়েছি, কিন্তু এদেরকে কাউকে বলা হয়নি। আমি পরে সকালবেলা পেপারে যখন বেরোলো, তারপরে এরা তাও বলা হয়নি। একটু আগে তাদেরকে বলা হয়েছে, তাদের একমাত্রই ছেলে, আমার ভাসুরের ছেলে হয়, একটা মাত্রই ছেলে। ছেলেটা কাজে গিয়ে আর ফিরল না। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।